You are watching brand new episode of Food Hackers and this is your host and host Nahiyar Fahim. আজকে আমরা আপনাদের এনেছি মিরপুর 1-এ ঢাকার বিখ্যাত জায়গা মিরপুর 1 সেখানকার মুক্তিযোদ্ধা মার্কেটের একটু সামনে আননুরি মসজিদের পাশেই আমরা একটা বিখ্যাত স্ট্রিট ফুড কর্নারে এসেছি। সেটা হচ্ছে হিজবুল্লাহ স্পেশাল টিক্কা খেতাপুরি। হোয়াটস দিস? খেতাপুরি? খেতাপুরি জিনিসটা কি? আমরা সাধারণত বিভিন্ন স্ল্যাং আর বিভিন্ন ফ্রেজে এটা ইউজ করে থাকি বাংলাদেশে, কিন্তু এখানকার একটা বিখ্যাত আইটেম, সেটার নামই হচ্ছে খেতাপুরি। তো আজকে আমরা সেই খেতাপুরিটাই আপনাদের জন্য ট্রাই করব। তো এখানকার বিভিন্ন আইটেম রয়েছে, আপনারা জানেন যে এই খেতাপুরির পাশে রয়েছে ঝালমুড়ি, ঝালমুড়ির পাশে নুডলস, এরকম বিভিন্ন আইটেম আপনারা পাবেন শুধু এই এক জায়গাতে এলেই। তো আমরা আজকে স্পেশালি মাস্ট ট্রাই আইটেম হিসেবে খেতাপুরিটা আপনাদের টেস্ট করে দেখাবো। ভাইয়া খেতাপুরি দিবেন আর আপনার স্পেশাল ওই টিক্কাটাও দিবেন। বন্ধুরা, চলে এসেছে আমাদের সেই বিখ্যাত খেতাপুরি। এটা আসলে একটা পুরীর নাম। খেতাপুরির সঙ্গে ওদের স্পেশাল টিক্কাটাও আমরা ট্রাই করব। আর স্ট্রিট ফুড যেহেতু, এর দামও খুব রিজনেবল। পুরি এবং টিক্কা দুটোই আপনারা পাচ্ছেন পার পিস 5 টাকা করে। তো দেখি সেই বিখ্যাত খেতাপুরি। বাহ বন্ধুরা, ধোয়া ওঠা গরম গরম টাটকা খেতাপুরি। টকটাও অসাধারণ, তেঁতুলের টক। আপনারা দেখুন, ভেতরে আলুর পরত, ধোয়া উঠছে, এক্সেলেন্ট। আপনার বাসার পাশের হোটেলের পুরি থেকে এটার স্বাদ কিছুটা ভিন্ন আপনি পাবেনই, এই আমাদের বিশ্বাস। এবার আমরা টিক্কাটা ট্রাই করি। চমৎকার, টিক্কাটাও মজা। আপনারা এলে পুরীর সঙ্গে টিক্কাটাও ট্রাই করতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা দেখছেন তেঁতুলের টক। আমি এখন এই পুরি এবং টিক্কা তেঁতুলের টক দিয়ে গপাগপ সাবার করব। আর এরই সঙ্গে আপনাদের বলবো যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, শেয়ার এবং কমেন্ট দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। দিস ইজ ইয়োর ফেভারিট চ্যানেল ফুড হ্যাকার।